Enemies ahead. বাসায় বাসায় মনো ও আছে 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 বাসায় নামছে নামছে নিচে নামছে নিচে নামছে নিচে নামছে আর কে ঢুকো বাংলাদেশি কেস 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 টিম কেস কেস আমার বাচ্চা অনি এদিকে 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 রিভাইভ দাও রিভাইভ দিয়ে যাও হ্যালো কেস অনি রিভাইভ দিয়ে যাও হ্যালো কেস ওকে দিন হ্যালো শেষ কেস তো শেষ নি এখন জর্জপুরের রাস্তায় পুচিনকে গেলে কেমন হয় ফাইটই সেই ফাইট জর্জপুরে গান দিয়ে পাও আজকাল ডিপ্রেশন নিলাম আজকে ভাই ডিপ্রেশন আছে 20 টাকা অনেক ডিপ্রেশন শেষ না আমার সব কম No. তাও 100 তাও তো 100 না সুবাই 100 গেছে সুবাই আর কি দিন রয়্যাল পাস এরা ব্লেম না মিয়া M24 উইল আউচ আমি নিচে বসছি ঠিক আছে ভাই এইটা কি ঠিক আছে অনেক ঠিক আছে তুমি আবার কই তোমার নেটে সমস্যা না আর কিছু কইলাম না তোমার নেটওয়ার্ক তোমার আগে লাফ মারছি দে উঠাই নিয়ে বুলেট দিতে এই বাদ দাও লুট করো লুট আছে সামনে এনিমি তো ভাই Enemies ahead. গুলি পাইছি না বুলেট আরে ভাই কিছু পাইতে বডি পাইছি না শটগান নিয়ে বসে আছে পাইছি না এটা দিয়ে মার আইছি ভাই সবাই আউ খুঁজে আরে শটগান একটা পাইছি আগেটা পাইছি চলো খুঁজে তো আমার সামনে নাইস একটা নক আমার সামনে ও স্কারেট বুঝলি আচ্ছা ভাই আমার সামনে আও না আসতেছি রে ভাই কই তোমার সামনে আও এইদিকে আমার লোক একজন আও খালি একজন আমার মাইরে দিই আরে জ্বালা এদিকে একটা আছে পুজো কোনা পাশে কোনার পাশে থাকতে পারো তুমি না তুমি তো ওইদিকে একটা কাটে আচ্ছা ভাই সাথে যাও এখানে দুইটা আছে একটা নক আর একটা আছে আপনি বাইরে দিতে না আর একটা আছে নক আর দুইটা এই আছে একটা আছে আর একটা লাস্ট হ্যাঁ আরে নকটা বাঁচাইছে বাঁচায় নাই কোনো নক মাইরে দিছি আমি নকটা আমার একটা এখানে কিল পাইছো দেখো এইদিকে একটা নক করছি একটা তো পাইছি দুইটা নক করছি একটা নক করছে ওই দেখো আগের কই বেচারা নকটা বাইকস নাইস বাইরে এমন ভাবে মরছে এই র্যাঙ্কে আমি কি পাই আমি তো যাক তাও মোটামুটি পাই গেছি না স্কেরেল আর ইএমপি নাই দুইটা দিয়ে চলছে জেলা ও পার্টি কাছে নিয়ে যাই যে একটা 10 এর দূরে আমি উঠলাম তো আমি উপর দিয়ে গিয়া নাই না দাঁড়িয়ে বেচারা বসে আছে নেবে আমার কাছে একটা স্কারাল আছে তোমার কে তুমি তো মারতে পারো তোমার কত কিছু লাগে এডব্লিউ মাইনা দি মনে ভাই কুল বেবি কুল আরে ডিপি লাগবো কারো আমার নিয়ে যাও আমি ডিপি পিল আছে আমার নিয়ে যাও হয় না
পুলাই পাগল আমার 5 পয়েন্ট এমো দিও। I got supplies. উপর বাইকে 60 টাকা মিনি লাগবো কারো? I got supplies. এই না এমো না এমো না। আমার এখন 5 পয়েন্ট এমো দাও। 160 টা দিছি। ওরে মিয়া বন্দুক নিয়ে বই আছো। আচ্ছা আমি ডিপি নেওয়ার দরকার আছে। 13 টাকা টেম্পোলে 13 টাকা আলাই স্কিল ডিপি নেওয়ার দরকার আছে। এই কই উপরে নাম্বার কো আচ্ছা গড গড মেরে কো এনিমি ওইসে একটা গাড়ি খোঁজো ক্যামেরা মোবাইল ছিল অনেক গাড়ি আছে এখানে কোনা গাড়ি আছে ঠিক আছে বুলেট আজকে একটা ফোরেক্স পেলে 4x 6x রাখবো না ডিপি পেলে হবে তো সিস্টেম পেলে তার ভালো ডিপি পেলে হবে এটা না বুলেট পাই না কিছু পাই না ঠিক আছে একটু করি আমার বুঝো তুমি একসাথে লুট কেমনে কইরালাম আমি এই জিনিসটা বুঝতে পাই না ফার্স্ট এড পাই না বুলেট পাই না ঠিক আছে তো ভাই ওরে ভাই এদিকে একটা বর্ডার কাছে এত কিছু পড়ে আছে কেউ নেন কি লেভেল হেলমেট পাইছি কে কে আসবে আমার গাড়িতে পে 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 ভাই বুলেট আসতে ভাই পুরো খালি হয়ে গেছে আর কি নিবা ভাই আমি কি করতেছি না ভাই আমার লাইফ দেন বুলেট সমস্যা নাই লাগবো না কিছু সামনে আরো লোড করো এদিকে এই মেয়ে ওটা এদিকে সব খালি আমার একটা রেড ডট বা 2x তৈরি করলাম রেড ডট বা 2x আর এইদিকে কি ইসি পাইনি আমরা নিজেরাই একটা আমি ভাই এমন আছে এমন আছে আমার হাই কাটটা বুলেট হাই কি অবস্থা ওতেরা এম্পোরন 6 লাখ বর্ষ ভাই ওডো ওডো M4 ওকে লেটস এলন 3x লন এলন আর কি দিবা 8x এনো 4x নিয়ে নাও 4x নিয়ে নাও এরা দৌড়টা দিতে চেষ্টা করি বলে আর কারকে পরিষ্কার করি বলে ঠিক আছে 4x এর নাম নিয়ে গাড়ি দিতে বলছি ওরে নিয়ে নিয়ে ঠিক লাগছে 4x এ গিয়ে থাকে গাড়ির মধ্যে ভাই লাইভ রুম আমরা একটু আগে খেললাম আমরা 3টা জিতে গেলাম তো স্কোয়াডের সাথে আমরা খেলছিলাম হ্যালো ভাই কে কে লাইভ ম্যাচ দেখতেছেন একটু হাই হ্যালো বললেন ভাই কয়জন লাইভ দেখতেছেন একটু বললেন আমাদেরকে ও পেট্রোল ফুল আগের থেকে ক্লিয়ার হয়েছে লাইভটা ওকে ফ্রি ওয়াচিং ওকে আগে থেকে ক্লিয়ার থ্যাংক ইউ ভাই এইচডি চলে তো সাউন্ড টাউন সব ক্লিয়ার সামনে প্লেয়ার Enemies ahead. Enemies ahead. Enemies ahead.
ঠিক আছে ও বেস্ট ড্রাইভার ইন দ্য ঠিক ওয়ার্ল্ড। আছে কেউ শিখবা আমার থেকে ড্রাইভিং? ফ্রি ড্রাইভিং শেখাবো। আমার তো লিখছে না আমার ড্রাইভিং দিবেন একদম মনে করেন এনিমিরা আমার আগে বলে দেন এইটা জায়গাটা খালি লাফায়। Enemies ahead. অনেক দূরে ওই কোন দিকে এটা? এই যে আপনি গেছে একদম পুরো ঠিক আছে ভাই প্লিজ ভাই কই যান ঠিক আছে Enemies ahead. কি রে ভাই, কি ল্যাগ করলো এটা? এমএস তো ভালোই চলতেছে 200। কই গেল গা? প্লেয়ার দেখা যায় না। আরে লুটছে তো কি হইছে? আমরা কি প্লেয়ারে যাইতাছি না ইয়ে করতে? করলে তো দেখা যাবে মেয়ে, দৌড়বো না, বুঝো না এটা? দুয়ায়া উঠছে লুট টুট করলেই তো আরো ভালো। অনি ড্রাইভ করো তো। ভাই লয়ে যান ভাই লয়ে যান কি লইডা ড্রাইভ করো, ড্রাইভ করো। আমার মনে হয় এইসব জায়গায় জোনের বাইরে মারছে, বুঝছো? মার্ক দিয়ে করছি দিবে গেছে গা জান গে ইনতে পুরান মাইরা ইয়ে দিকে যান না, না, স্কুলের দিকে যান বাইরে না ইদনে বাইরে যান না মিয়া আমি ফার্স্ট করছি ভাই কই রে ভাই? চলে যাও হারাই ফেললাম। পিছনে এদিকে না, পিছনে ওই বরাবর যাও, জোনের বাইরে দিয়ে যাইতে থাকো না ভাই, রোড দিয়ে যাইতে থাকো। এই যে আমি যেদিকে মার্ক করছি দিয়ে যাইতে থাকো। যাও তো না স্কুলে যাই আর স্কুলে কই যাইবা? যাও না ভাই, কই যায়? আমি জানি না আচ্ছা অনেক যাও তোমার মোমো আচ্ছা খুঁজো। এটা খুঁজতে পাইতাম না ভাই বেস্ট প্লেয়ার নাই তো কোন ভাই বেস্ট প্লেয়ার নাই ভাই রিসিভ করে প্লেয়ারের টুকরো অনেক তো প্লেয়ার জায়গা। ওই enemy আচ্ছা এনিমি ঢোকে, বুঝ দিও না। স্কুলে দেখো তো আসেনি। আমার লেট করে গাড়ি চালাইলে স্কুলে যাও তেল লই দিতে আমি তো শিউরি স্কুলে এনিমি আছে লেখ কি আমার করতেছে না অনির? আমার করে ভাই গাড়ি চালাইলে ও গাড়ি ভাইরা পিছের গাড়িটা লস না পিছের গাড়ি থামেন না ভাই ওয়েট করুন এই এনিমি থামায় না। শেষ আমি কিল পাইলাম না। কি ল্যাগ মারছে, কিল কম হইছিল। এমএস ভাইরাস। আমার পুরো দিও মিয়া কিন্তু তোমরা মানুষ বাড়া না একটা বাক্সে ভাই একটা তো বাকছে না, মায়া মরে গেছিল। মাইলেছি মরছে। ও লাস্টে শোল্ডার রাখছি দুটো শোল্ডার বুলেট সব লয়ে ঠিক আছে অনি। পাঁচটা ভাই কি রে ভাই, গাড়ি সামনে যায় না। আরে এটা কি মেজে? ভাই প্লেয়ার আসলে প্লেয়ার ওই যে দেখছি। প্লেয়ার চলো টান দো ঝালাক টান দো ডানে। আচ্ছা যাও থাইমো না যাও গা। ডান সাইডে আরো ডানে বাসার দিক থামাও।
এদিকে না রে ভাই দেখেন Let's go. চার্জ লাগায়া Let's go. Let's go. বাসার উপরে থামো বাসার বাস বাস হয় এদিকে থামো ওই যে দেখছি বট মারছি রে ভাই বট ভাই গ্রেনেড কোডা ভাই বিশেষ করে দাও গ্রেনেড পারি যাও না গ্রেনেড পারি ওই যে আমি দেখতে নয়টা গ্রেনেড আছে ভাই কি ল্যাগ করতেছে আমার দাঁত কিল গুলো পায় মনে হয় এই ল্যাগের কারণে ওরে শালার বাপ রে বাপ ফার্স্ট এড মাস্টার অভাব নেই কিন্তু কি রে ভাই ভালো আসিতেছে এরা বুঝ যাবে না কারে মারবো গ্রেনেড হ্যালো ভাই কেউ খেলা দেখতেছো কে কয়টা কিল পাইছো অনি 5টা 6টা 7টা ভাই। এম তো প্রথমে খালা লাগবে আমাকে 14 লাগবে না অক্টোপ লাগবে ওয়ালে ঠিক আছে দেখতেছি ওকে ভাই ড্যামেজ করে আরে ড্যামেজ লাইক দিয়ে ভাই ভালো লাগলে খেলা লাস্টেরটা আমার ইজি কিল হয় আমার কি প্রচুর ল্যাগ করছে প্রচুর আমি পরে গিয়ে ভিডিও দেখো এমএস পুরা এনিমি কাছে আসলে এশিয়া রে ভাই এশিয়া ইউরোপ খেলা লাগবে আমার চ্যানেলে তু গাড়ি তোর টু লেভেল ব্যাগ আর কত কিছু নিতাম 5টা ইকমো 5টা গ্রেনেড যাও জ্বালাক চালাও এইটা সারা লাগবে এইটা জ্বালাক চালাও এইটা আর আমার লাগবে আর কে গাড়ি চালাও আচ্ছা ভাই এই একটা টান দিও না দাঁড়া আমি পেট্রোল ভরতেছি যাও আমার 2x ফুরিয়ে গেছে যাও তাতে লো 2x লো জোরকে নিচে কি না না নিচে ফালাইছে আমি ওই যে নিচে ফালাইছি পুরো মি আউন বাল ফেলা তো আল্লাহ ভাই এটা আমার গ্রাফিক্স এর কারণে এমএস বেশি থাকলে এমন লাগতে পারে গ্রাফিক্স এইচডি আগে এইচডি খেলতাম সমস্যা হতো না নতুন আপডেটের পরে থেকে এই সমস্যাটা আচ্ছা ভাই টান দাও ভাই আপনি ডাইরেক্ট শেষে দাও ওটো ভাই তুমি এইচডি আর আরো প্লেয়ার কি রে ভাই গাড়ি চলে না কেন টিকেন্ডার লাগবো রাইড দেই বুঝা গাড়ি চলে না কে গেলে আসলে প্রতিদিন কোন জায়গায় ঢুকছেন ভাই এটা গাড়ি তুলো মেয়ে নাম তোকে চলো জলক ড্রাইভার কি ব্রিজ ক্যাম্প করবো 19 জন আছে আর মাত্র না কই তো ক্যাম্প ওই যে ড্রপ সামনে
ওই ড্রপে যাও ড্রপের কাছে যাও ড্রপে এনিমি আছে ডানে আইটু ডানে হ্যাঁ যাইতে হবে সোজা যাইতে হবে Enemies ahead. যাইতে হবে সোজা অ্যাসেট দিক দিয়ে যাইতে হবে আমি আরে ভাই মিনি Enemies ahead. বাসায় মনো ও আছে আসে বাসায় নামছে নিচে নামছে আরকে ঢুকো বাংলাদেশি কেস টিম আমার বাচ্চা অনি এদিকে রিভাইভ দিয়ে যাও হ্যালো কেস অনি রিভাইভ দিয়ে যাও হ্যালো কেস হ্যালো শেষ কেস তো শেষ নেই কি কইলাম না কেস তানজি কেস আঙ্গরাতে গাইছে ঠিক আছে আসলে পরে পাঠিয়ে দিছি আমি গাড়ি থেকে নামতে আমাদের দিচ্ছি না হ্যালো কথা কয় ওহ বেশি টিম এই যে আমার রেড নামতে আমাদের দিচ্ছি না হ্যালো কথা কয় ওহ বেশি টিম এই যে আমার রেড 100% কেস কেস মিয়া কেস তানজিম নো প্রবলেম আমি পুরো হামাই দিয়া টিকেট লাগবে একটা গ্রেনেড মারো আমরা তিনজন একসাথে মরি দুইজন উপরে আশরাফ কোথায় দুইজন ভালো এ আমার ঠিক আছে রে ভাই টিপ দিছে একটা পড়ছে সব আমি গো ঢুকে একটা মারছি আমার সব নিয়ে নাও আমার যা পড়ছে সব নিয়ে নাও সাপ্রেশন নিছে ঠিক আছে আছে লেয়ার মারছে এরা তারা মনে ফ্লেম আসলো ভাই আমি তো আইদুল ইসলাম মনে আছে নি ও আরে হ্যাঁ ঠিক আছে আমার 3x টা কই গেল এই 3x আছে দাও তো কেউ নিশ্চয় আমার 3x আমার টিএস দিবেন এই টিএস নিতে হবে আমার টিএস আছে আজ নিচে মালা টিকেট এই যে নেই না সবাই আমার কাছে রেড ডট প্রাইস আমার টিএস লাগবে সবাই যে শুরু করছেন প্লিজ ভাই আমার শরীরের মধ্যে আলাদা শক্তি ঢুকছে তিনটে গুলো ব্যাগ আছে একটা ভালো লাগবে আমার কেস কোন কাজ আছে এটা জানো ওকে বাদ দেও ভাই এখন না পরে কই একার মনে আর আমরার সাথে আশেপাশে চলো দিছি ধরে ভাই সব না কিছু আছে যেমনে জাম দিছে এটা স্ল্যাপ করে ভালো ভাই যাও এ জ্বালা গায়ো তাড়াতাড়ি আইতে আমরা শেষ তোমার হিল ভাই রে ভাই এতন খালি লুটি করছে টান্দো আচ্ছা এদিকে থামো যাওয়ার দরকার নেই ব্যাক করো শুনে না কথা এটা জায়গাটা বেশ গাইডে ওই জায়গায় রেখে দাও ওইদিকে রাখো গাইডে ওইদিকে রাখো উজ এনিমি পাহাড়ে আরে তরফতে পারছি না ফুল স্কোয়াড বাইরে ভাই দুইটা খাইও নক হয় না কি রে ভাই হেডে মারতেছি নক হয় না পাহাড়ে দেখো পাহাড়ে পুরো তিনটা একজন শেষ ওই যে আমরা টিমমেট একজন শেষ ওকে নাইস অনি ওটা কি লাইভ নাইস লাইভ করছে আমার রিবে পারে টাওয়ার দিচ্ছে না বিটেছে দাও গাড়ি পিস দিয়ে এলো আমরা এইদিকে নামছে
থামছে ওরে বাসায় ঢুকছে গ্রেনেড মারো নক পুশ দে দাঁড়াও গ্রেনেড মারছি উপরে যান উপরে গ্রেনেড ও কয়টা মরছে উপরে গ্রেনেড নাইস আল্লাহ রে ভাই মারতাছে রে ভাই পিছু দিকে মারতাছে কোন দিকে মারি আমি কভারে যাও তো সিগারেট দাও জ্বালা ঠিক আছে দরজা লাগাও মে এটা দরজা পাশে ঠিক আছে দুইটা স্কোয়াড কোনটা মারে আরো গাড়ি আরেকটা আছে চলো মার চারে ভাই আমার কিনে বেশ আমার বেশ নাই করে আছে ঠিক আছে শেষ মানে কি খেলা হইতেছে আমি কিছু বুঝছি আমিও বুঝতেছি না রে ভাই রাশের উপর রাশ খাইতেছি আমরা অ্যাটাক আমরাই মারতেছে আমরা কি মারুম আর চারজন ওই যে ওইদিকে আছে তিনজন ওইদিকে একটা তিনজন আছে এরা তিনজন পাহাড়ে আগলাম বল করি না ভাই আমরা আগে যেমন বলতে হইছিল প্রথম হইছে ওটা তো তোমরা করছো বাইরে থেকো না একটু ভিতরে থাকো কভারে বাস দেখতেছি না আমি কি ড্রপ সামনে আছে বেটার মধ্যে কেনে থাকা থাকো এখন আর আসি চারজন পাঁচজন ঠিক আছে এরা ওই যে পাহাড়ে ওইদিকে আছে একটা স্কুল ওই যে দুইটা এইদিকে আছে এরা বাস দুই স্কুল আই আঙ্গ থেকে জন দিছে এবার আসো তোমরা বাতি যা মনে মারতে আছে আশরাফ ভাই কিছু করেন না আমি একটা হেডশট দেন আচ্ছা ভাই আগে একটু জোন হয়ে যেতে পারে আমরা জোনে আছে আমরা ভালো জায়গায় একসাথে থাকতে তাই দিই আচ্ছা এটা কি তোমরা আসলে আমি কিছু বুঝলাম না কত দিয়ে এলো কয়টা গাড়ি এলো ওই যে সব স্নেক এদিকে Enemies ahead. তুমি মার করছো মার Enemies ahead. ও দেখতে বাড়ি পিছনে পাহাড়ে আরে ভাই কয়বার Enemies ahead. আবার বাঁচাই দিবে দুইটা ওইদিকে বডি আরেকটা পিছনে পাহাড়ের বডি টাচ আমার বাড়ির মধ্যে একটা নাইস আরেকটা কই তোমার বাসায় না ওই যে দেখছি বাসা পিছনে স্মোক মেরে ঢুকতেছে তুমি বাসার সামনে যাও আর কে স্মোক মেরে আসতেছে নক আরেকটা পারে বাসাটা নক করছো না বাসা নাইস ওহ অসাম গেম কিলা মারলো মরছে কিলা আমার গ্রেনেডে দে তোমার গ্রেনেডে আশরাফ ভাই মারছে ও নাইস
রে ভাই কয়টা কয়টা কিল পাইছি আমরা 11 8 6 6 অনি ঠিক আছে ভাই একদম পারফেক্ট মানে কিল যে কারে চুরি কয় চুরি কারে কয় কত প্রকার অনি তো শিক্ষা নাও ভাইরা যারা লাইভ দেখতেছে আমার ড্যামেজ কই কিল কই আর অনির কিল কই ড্যামেজ কই থাক আমি লাইভ চলতেছে আনলে তোমার নামে আমি পাবজিতে কেস করি কই কিল কই ড্যামেজ ভাই কেউ লাইভ দেখতেছেন 31 kills ইয়া ভাই আমরা ফুল স্কোয়াড 31 kills